মোটর সাইকেলের চাকা এইভাবে ক্যাচ ক্যাচ যদি আওয়াজ করে তাহলে কি করলে ঠিক হয়ে যাবে এই ভিডিওতে পুরোটি দেখুন। এবং এই ভিডিওটির শেষে কিছু বাইকের ব্রেক শু রেট দেখানো হবে। একটা সিরিজ পেপার নিয়ে ড্রামটা এবং ব্রেক শুটা ঘষতে হবে। আপনার গাড়িতে ব্রেক শু কতটা খেয়ে গেলে চেঞ্জ করতে হবে দেখে নিন। এই যে লম্বা করে সাদা অংশটা যেটা চকচক করছে, এইটার ওপরে যেই কাঠ কাগজ টাইপের আছে ওইটাই ব্রেক শু। এই ব্রেকের শুটা পুরোটাই খাবে না, কিছুটা রয়ে যাবে, কিন্তু তার আগে চেঞ্জ করে নিতে হবে। কারণ যেভাবে শুটা খেয়ে যায় সেভাবে আপনার চাকার ড্রামটাও কিছুটা খেয়ে যায়, তার জন্য কিছুটা ব্রেক শু রয়ে যায়। তাছাড়া ব্রেক চাপলে হঠাৎ করে চাকা জাম হয়ে যায়, সেক্ষেত্রেও চেঞ্জ করতে হয় ব্রেক শু।
আবার অনেক সময় আপনার গাড়ি অনেক দিন হয়ে গেলে ব্রেক শু না খেয়ে আপনার চাকার ড্রামটাই খেয়ে যায়, সেক্ষেত্রেও ব্রেক শু চেঞ্জ করতে হয়। আপনাদের এই ভিডিওতে কিছু ব্রেক শু দেখাচ্ছি। এই যে প্যাকেটটা দেখছেন, এটা বাজাজের বড় ব্রেক শুটা, ছোট ব্রেক শুটা দেখাচ্ছি না আপনাদের। এইটা হচ্ছে হিরোর কম্বো ব্রেক শু, এটা হিরোতেও লাগে আর হোন্ডাতেও লাগে। অরিজিনাল ব্রেক শু প্রায় এরকমই রেট হয়, লোকাল থাকতে 100 টাকা ডিফারেন্স। এটা হচ্ছে টিভিএস এর ব্রেক শু, এর অরিজিনালটা আমার কাছে এই মুহূর্তে নেই, লোকালটা আছে, লোকালটা রেটটা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে হুন্ডার ব্রেক শু, এটাও লোকালে দেখাচ্ছি আপনাদের। ভিডিও শেষে একটা কথাই বলবো, আপনি যদি এই ভিডিওটা 1 বছর কিংবা 2 বছর পরেও দেখেন, তখন পার্টস রেট একই থাকবে না, তখন বেড়েও যেতে পারে। তাই আপনি যদি তখন ভিডিওটা দেখে থাকেন তাহলে কমেন্টে জানাতে পারবেন। এবং এই ব্রেক শুর মধ্যে আপনার গাড়ির ব্রেক শু যদি না থাকে কমেন্টে জানাতে পারেন। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। এবং এইরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।